আপনার নাম কি? আমার নাম রশিদ আহমদ। রশিদ আহমদ। এটা কি মুরগি? এটা হচ্ছে শেয়ারিকুড়া। কিভাবে ধরছেন এটা? কোথেকে ধরছেন বলেন তো? মুরাদ থেকে ধরছি, কিভাবে ধরছেন? ডাকল দিয়ে ধরছি, দান দিয়ে আসাল দিয়া। বিক্রি করবেন? এটা কত টাকা বিক্রি করবেন? এটা 2000 টাকা বিক্রি করবো, নইলে করবো না। এগুলো কিভাবে দেখছে? কত টাকা মূলাইছে? এটা আজকে তো মূলায় না, কিয়া 1000 চাইয়ে, কিয়া 1200 চাইয়ে। ইন্ডিকা এগুলো তো দাম কেন? এগুলোর দাম বেশি, এগুলো মুরাদ থেকে ধরে আনিছ, এগুলোর দাম বেশি। এটা বনমুরগ। বনমুরা এগুলো পাওয়া যায় না। এটা ধরা তো অপরাধ, আপনি কেন যাচ্ছেন এটা? একটা ধরছিলাম, ছটায় ধরছিলাম। এরকম কইলে যাচ্ছেন? বাচ্চা তাইতে ধরছিলাম, যাই আগে সারতে হারবো আচ্ছা, এর আগেও কি ধরছিলেন? না। ইয়ার আগে ধরি না, একটা ধরছি আর কি। এগুলা ও বাস কাটতে গেছিলাম, ওইখান থেকে পাইলাম, ডাক্তার একটা বোয়া দিছি সাইজ দিয়া। এগুলো ধরতে কি কি মানে কি সব কতক্ষণ সময় গেছেন? ইন আজ্ঞা বুয়াইয়ে খাইলা যাই না, আর গইলে মতো দাফাই দিয়ে তারি। একসাথে কইলে ধরছিলেন? একটা আর ধরতে পারি, আর ধরে না। এটা কত টাকা হলে বিক্রি করবেন? এটা 2000 টাকা হলে বিক্রি করবে কম হলে হয়? না। আপনার বাড়ি নানি কোন জায়গায়? ইনানি কোন জায়গায়? ইনানি নিদানিয়া, জানিয়া। সোনারপাড়া নিদানিয়া। আপনার কি জানেন নাম বলছিলেন? রশিদ আহমদ। আপনার বাবার নাম কি? বাবার নাম ফজল আহমদ। ওরা তো আর ইন্ডোনি বিচ আছে, এটা মুরা না। হ্যাঁ। না না না, অবশ্যই আমার পাবে